ফিজিওথেরাপি অ্যান্ড কাইরোপ্র্যাকটিক ক্লিনিক থেকে আমি ডক্টর সৌরদীপ দত্ত। আজকে আমার সঙ্গে একজন পেশেন্ট আছেন। বেসিক্যালি লো ব্যাক পেন হচ্ছে, মাঝে মাঝে রেডিয়েটিংও হচ্ছে, বেসিক্যালি পাইরিফর্মিসও টাইট হয়ে আছে। আমরা তার লেগ লেন্থ চেক করছি। আমরা দেখতে পাচ্ছি ওনার লেফট সাইড ধরে মেনলি পেনটা আছে, লেফট সাইডে শর্ট হয়ে আছে। আমরা ওনার স্যাক্রাম অ্যাডজাস্টমেন্ট করছি। আজকালকার অনেক ফিমেল পেশেন্টদের এটা খুব কমন প্রবলেম, কারণ বাড়ি ঘরের কাজকর্ম করে হঠাৎ করে বসতে গিয়ে উঠতে গিয়ে একটা পেন একটা ফিলিং হয়। আমাদের অন্য ভিডিওতেও আছে যে এইগুলো হলে পারে আপনি কিছু এক্সারসাইজ করতে পারেন, তবে প্রাথমিক কালতে যদি ব্যথা বেশি থাকে সেক্ষেত্রে এক্সারসাইজটা না করাই ভালো। এক্সারসাইজের ভিডিওগুলো আমাদের অন্য এপিসোডে আছে। আমরা ড্রপ টেবিল ইউজ করছি। ওকে, আমরা অ্যাডজাস্টার গার্ড ইউজ করছি। আমরা এবার ওনার লাম্বার অ্যাডজাস্টমেন্ট করব। গুড। লাম্বার পুশ পুল, গুড। স্পাইনাস পুশ পুল, okay, wow, it's perfect. এবার আসুন আমরা দেখে নিই পেশেন্ট কিরকম বলছেন, তার কোমরে ব্যথা কিরকম ফিলিং হচ্ছে। আসুন আমরা জেনে নিই এখন পেশেন্টের কিরকম फीलिंग লাগছে এবং পেনটাও কিরকম আছে। अभी आपका कमर का दर्द कैसा फीलिंग है? पहले से तो बहुत अच्छा, पहले से बहुत अच्छा लग रहा है। कमर का दर्द अभी नहीं लग रहा है। तो पाँव में थोड़ा दर्द रहता है, पाँव में हल्का दर्द है, लेकिन कमर में कोई दर्द नहीं है। कमर में दर्द তো আমরা ম্যাডামকে এই মুহূর্তে 3 নম্বর সিটিং দিলাম এবং তাতে দেখা যাচ্ছে ম্যাডামের কিন্তু কোমরে কোনো ব্যথা নেই, পায়ের দিকে খুব হালকা সামান্য আছে। আমরা কিছু এক্সারসাইজ ডেমনস্ট্রেট করে দেবো, তাতে উনি আরো বেটার থাকবেন। ওকে।